সকাল সকাল জলখাবারে আলু দিয়েই একটা সহজ রেসিপি বানিয়ে নিন। তার জন্য মিক্সির জার নিয়ে তাতে একটা মিডিয়াম সাইজের আলু কেটে দিয়ে দিয়েছি, হাফ কাপ সুজি, কাঁচা লঙ্কা ঝাল বুঝে, একটু আদা, অল্প একটু জল দিয়ে এইরকম ঘনত্বের একটা পেস্ট বানিয়ে নিন। দেখুন বন্ধুরা, খুব কিন্তু একদম পাতলা ব্যাটার করবেন না। দেখুন এইরকম ঘনত্বের একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। ওর মধ্যে বেশ কিছু সবজি আপনারা অ্যাড করতে পারেন। আমি যেরকম একটু বিনস, ক্যাপসিকাম আর গাজর দিয়েছি, আপনারা চাইলে আরও কিছু দিতে পারেন। আর দিলাম চিলি ফ্লেক্স আর চাট মশলা, পরিমাণ মতো নুন দিয়ে তারপর একটা কড়ার মধ্যে অল্প তেল দিয়ে এরকম করে দিয়ে দিলাম ব্যাটারটা, দিয়ে একটু স্প্রেড করে নিয়ে ঢাকা দিয়ে 2 মিনিট, এরপর উল্টে দিয়ে উল্টো পিঠটাও ঠিক 2 মিনিট এরকম করে ভেজে নিলেই রেডি হয়ে যাবে সকাল সকাল সুপার টেস্টি একটা ব্রেকফাস্ট রেসিপি।